স্টিল আই রাইজ কবিতাটি এমন একজন নারী শক্তির কলম থেকে সৃষ্ট, যার সমস্ত জীবন ছিল এক সীমাহীন সংগ্রাম। তিনি শৈশবে তার মায়ের প্রেমিকের হাতে শারীরিক নিগ্রহের শিকার হয়ে সারা জীবন সেই মানসিক আঘাত বহন করে গেছেন। সেই শক্তিশালী নারী শক্তির নাম হলো মায়া অ্যাঞ্জেলু। তার জন্ম হয় এমন এক সম্প্রদায়ে যাদের গায়ের কালো রং ছিল তাদের অবমাননার প্রধান কারণ। তাদের কোনো পরিচয় ছিল না, তারা শুধুমাত্র কৃতদাসদের জন্ম দিত। মানবাধিকার ছিল তাদের জন্য অর্থহীন। দীর্ঘদিন ধরে মায়া অ্যাঞ্জেলু এইসব হতাশাজনক বৈষম্য সহ্য করে গেছেন, কিন্তু তিনি কোনোদিনও তার মনোবল হারাননি। তার মধ্যে সঞ্চিত দীর্ঘদিনের অবদমিত ক্ষোভের বহিঃপ্রকাশ হল স্টিল আই রাইজ নামক কবিতাটি। স্টিল আই রাইজ নামক কবিতাটি অ্যান্ড স্টিল আই রাইজ নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতার মাধ্যমে তিনি অসংখ্য আফ্রো আমেরিকানদের রিপ্রেজেন্টেটিভ হয়ে হোয়াইট আমেরিকানদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এই কবিতায় ইউ বলতে মায়া অ্যাঞ্জেলু হোয়াইট আমেরিকানসদের কথা বলেছেন, আর আই বলতে এখানে আমেরিকার কৃষ্ণাঙ্গ মানুষদের অর্থাৎ আফ্রো আমেরিকানসদের কথা বলা হয়েছে, যারা দীর্ঘদিন ধরে হোয়াইট আমেরিকানসদের হাতে অত্যাচারিত হয়েছেন। ইউ মে রাইট মি ডাউন ইন হিস্ট্রি। তুমি আমাকে ইতিহাসে লিখে রাখতে পারো। উইথ ইউর বিটার টুইস্টেড লাইজ, তোমার তিক্ত প্যাঁচালো মিথ্যে দিয়ে। ইউ মে ট্রড মি ইন দ্য ভ্যারি ডার্ট, তুমি আমায় ধুলোতে মিশিয়ে দিতে পারো। বাট স্টিল লাইক ডাস্ট আই উইল রাইজ, কিন্তু তবুও ধুলোর মতো আমি জেগে উঠবই। ডাজ মাই সাসিনেস আপসেট ইউ, আমার অধ্যত্ব কি তোমায় হতাশ করে? হোয়াই আর ইউ বিসেট উইথ গ্লুম, কেন তুমি বিষণ্ণতায় আচ্ছন্ন হয়ে আছো? বিকজ আই ওয়াক লাইক আই হ্যাভ গট অয়েল ওয়েলস, কারণ আমি এমনভাবে হাঁটি যেন আমার তেলের কূপ আছে। পাম্পিং ইন মাই লিভিং রুম, যা তেল নিষ্কাশন করছে আমার বৈঠকখানায়। জাস্ট লাইক মুনস অ্যান্ড লাইক সানস, ঠিক ওই চাঁদ ও সূর্যের মতোই। উইথ দ্য সার্টেনটি অফ টাইডস, জোয়ারের ঢেউয়ের মতোই নিশ্চিত। জাস্ট লাইক হোপস স্প্রিঙ্গিং হাই, ঠিক যেমন আশা আকাঙ্ক্ষা জেগে ওঠে। স্টিল আই উইল রাইজ, ঠিক তেমনই আমি জেগে উঠবই। ডিড ইউ ওয়ান্ট টু সি মি ব্রোকেন, তুমি আমার ভেঙে পড়া দেখতে চেয়েছিলে তাই তো? বোর্ড হেড অ্যান্ড লোয়ার্ড আইস, নিচু হয়ে থাকা মাথা ও ঝুঁকে থাকা চোখে। শোল্ডার্স ফলিং ডাউন লাইক টিয়ার ড্রপস, চোখের জলের মতো ঝুঁকে পড়া কাঁধ। উইকেন্ড বাই মাই সোলফুল ক্রাইস, আত্মার কান্নার দ্বারা দুর্বল হয়ে পড়ি। ডাজ মাই হটিনেস অফেন্ড ইউ, আমার অধ্যত্ব কি তোমায় অপমান করে? ডোন্ট ইউ টেক ইট অফুল হার্ড, এটিকে এতটাও ভয়ঙ্কর কঠোরভাবে নিও না। বিকজ আই লাফ লাইক আই হ্যাভ গট গোল্ড মাইন্স, কারণ আমি এমনভাবে হাসি যেন আমার সোনার খনি আছে। ডিগিং ইন মাই ওন ব্যাকইয়ার্ড, যা খোঁড়া হচ্ছে আমার বাড়ির উঠোনে। ইউ মে শুট মি উইথ ইউর ওয়ার্ডস, তুমি আমাকে তোমার শব্দ দিয়ে বিদ্ধ করতে পারো। ইউ মে কাট মি উইথ ইউর আইস, তুমি তোমার চোখ দিয়ে আমায় কেটে ফেলতে পারো। ইউ মে কিল মি উইথ ইউর হেটফুলনেস, তুমি তোমার ঘৃণা দিয়ে আমায় হত্যা করতে পারো। বাট স্টিল লাইক এয়ার
আই উইল রাইজ। কিন্তু তবুও বাতাসের মতো আমি জেগে উঠবই। ডাজ মাই সেক্সিনেস আপসেট ইউ? আমার যৌনতা কি তোমায় অস্থির করে? ডাজ ইট কাম অ্যাজ এ সারপ্রাইজ? এটা কি তোমার কাছে বিস্ময়ের মতো আসে? দ্যাট আই ডান্স লাইক আই হ্যাভ গট ডায়মন্ডস। আমি এমনভাবে নৃত্য করি যেন আমি হীরার সন্ধান পেয়েছি। অ্যাট দ্য মিটিং অফ মাই থাইজ। আমার উরুর সন্ধিস্থলে। আউট অফ দ্য হার্টস অফ হিস্ট্রিজ শেম। কলঙ্কের ইতিহাসের কুঠুরি থেকে। আই রাইজ, আমি জেগে উঠি। আপ ফ্রম এ পাস্ট দ্যাটস রুটেড ইন পেন। যন্ত্রণায় নিমজ্জিত অতীত থেকে। আই রাইজ, আমি জেগে উঠি। আই এম এ ব্ল্যাক ওশান লিপিং অ্যান্ড হোয়াইট। আমি হলাম এক কৃষ্ণ মহাসাগর যা উত্তাল এবং বিস্তৃত। ওয়েলিং অ্যান্ড সোয়েলিং আই বিয়ার ইন দ্য টাইড। আমার ঢেউয়ে বহন করি জোয়ার ও ভাটা। লিভিং বিহাইন্ড নাইটস অফ টেরর অ্যান্ড ফিয়ার। আতঙ্ক ও ভয়ের রাতগুলোকে পিছনে ফেলে। আই রাইজ, আমি জেগে উঠি। ইন্টু এ ডে ব্রেক দ্যাট ইজ ওয়ান্ডারসলি ক্লিয়ার। এমন এক ভোরবেলায় যা আশ্চর্যজনকভাবে পরিষ্কার। আই রাইজ, আমি জেগে উঠি। ব্রিঙ্গিং দ্য গিফটস দ্যাট মাই অ্যানসেস্টার্স গেভ। আমার পূর্বপুরুষদের দেওয়া উপহার বহন করে। আই অ্যাম দ্য ড্রিম অ্যান্ড দ্য হোপ অফ দ্য স্লেভ। আমি হলাম কৃতদাসদের স্বপ্ন ও আশা। আই রাইজ, আমি জেগে উঠবই। আই রাইজ, আমি জেগে উঠবই। আই রাইজ, আমি জেগে উঠবই।